হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, ওয়েলকাম টু মাই নিউ অ্যানাদার ব্লগ। আর তোমরা দেখছো এমকে মোটো ব্লগ 650। তো আজকে আমার সুপার মিটিয়র 650 সাউন্ড তোমাদের কাছে শেয়ার করবো, শোনাবো সাউন্ড কীরকম। তো এখানে দেখতে পাচ্ছ গুরসেওয়াক এক্সহস্ট আছে, এখানে এটা গুরসেওয়াক এক্সহস্ট। আর বিনা ডিবি কিলারে তোমাদের সাউন্ড শোনাবো। তো চলো বাইকটা স্টার্ট করে নিই, তারপর তোমাদের সাউন্ড শোনাবো।